হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেক সুন্দর একটি পরিবেশে এসেছি বন্ধুরা। তো আমরা কিন্তু সামনে দেখতে পাচ্ছি, ওয়াও, অনেক সুন্দর। এই কার্টুনের মধ্যে অনেকগুলা ভেহিকেলস কিন্তু রাখা আছে। তো বন্ধুরা, এই ভেহিকেলসগুলা কিন্তু আমি এখন হাইডিং করে তোমাদের দেখাবো। তো বন্ধুরা, চলো শুরু করি। ওহো হো হো, প্রথমেই কিন্তু দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি কুল কালারের ডাবল ডেকার বাস। ওয়াও, দেখো বন্ধু দেখো। তো এই কুল কালারের ডাবল ডেকার বাসটিকে বন্ধুরা আমরা এই ঝোপের মধ্যে হাইড করব। তো বন্ধুরা, নেক্সটে কিন্তু আরও একটি অনেক সুন্দর ড্রাম ট্রাক দেখতে পাচ্ছি বন্ধুরা। এই ড্রাম ট্রাকটি কিন্তু আমরা এই ঝোপের মধ্যে হাইড করে দিব। তো বন্ধুরা, নেক্সট আরও কি ভেহিকেলস আছে দেখি। ও হো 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 হো, অনেক সুন্দর একটি মোমেন্টাম মাইক্রোবাস। তো এই মাইক্রোবাসটি আমরা বন্ধুরা এই ঝোপে হাইড করে দিই। তো চলো দেখি সামনের দিকে আগাই। তো বন্ধুরা, আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে এসেছি এবং অনেক সুন্দর একটি রেসিং কার দেখতে পাচ্ছি বন্ধুরা। দেখো, অনেক নাইস এই রেসিং কারটি, রেড কালার এবং সিলভার কালার কম্বিনেশন। তো বন্ধুরা, এটিকে আমরা এই গাছের সাইডে হাইড করে দিই। তো বন্ধুরা, চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। ওয়াও, এই ঝোপের মধ্যে কিন্তু আমাদের এই ভেহিকেলসগুলো হাইড করব এখন। ও হো হো হো, অনেক কুল কালার একটি মিনি বাস দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক কুল কালার। তো এই কুল কালার মিনি বাসটি কিন্তু আমরা এই ঝোপে হাইড করি। তারপরে দেখতে পাচ্ছি আরেকটি অনেক সুন্দর পুলিশ কার। ওয়াও, দেখো বন্ধু, অনেকগুলা কালার কম্বিনেশন দিয়ে কিন্তু এই পুলিশ কারটি বানানো হয়েছে। তো আমরা এই ঝোপের মধ্যে হাইড করব বন্ধুরা। ওহো, তো আমরা কিন্তু এই ঝোপের মধ্যে হাইড করে দিয়েছি এবং সামনের দিকে এগিয়ে যাব, দেখি আরও কি ভেহিকেলস আছে আমাদের কার্টুনে। ওয়াও, দেখো বন্ধু দেখো, অনেক সুন্দর হাই স্পিড মোটর বাইক। তো হাই স্পিড মোটর বাইকটি বন্ধুরা আমরা কোথায় হাইড করব? এই যে এই ঝোপে। তো বন্ধুরা, ওইখানে আমরা হাইড করলাম এবং সামনের দিকে এগিয়ে যাই, আমাদের আরও ভেহিকেলসগুলো আছে দেখি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি ট্যুরিস্ট বাস। তো বন্ধুরা, এই বাসটি কিন্তু অনেক বড় একটি বাস। তো এই কারণে আমরা অনেক বড় ঝোপের মধ্যে ওকে হাইড করব। ওহো, আমরা এইখানে হাইড করে দিই। ওহ ওয়াও। তো বন্ধুরা, চলো দেখি নেক্সটে। তো বন্ধুরা, নেক্সটে কিন্তু দেখতে পাচ্ছি আমরা আরেকটি ডাবল ডেকার বাস। ওয়াও, এই বাসগুলো কিন্তু অনেক বড় বড়। তো আমাদের হাইড করতে কিন্তু অনেক বড় ঝোপে হাইড করতে হবে। তো বন্ধুরা, চলো যাই নেক্সটে, সামনের দিকে এগিয়ে যাই। ওয়াও, দেখো বন্ধু দেখো দেখো, অনেক সুন্দর। ওয়াও, অনেক সুন্দর এই মিক্সচার ট্রাক। তো বন্ধুরা, আমরা মিক্সচার ট্রাকটি কিন্তু এইখানে হাইড করে দিব এবং আমরা সামনের দিকে এগিয়ে যাব। ওয়াও, আর একটি কিন্তু পুলিশ কার পেয়েছি বন্ধুরা। দেখো দেখো, পুলিশকে আমরা এইখানে হাইড করে দিই এবং সামনের দিকে এগিয়ে যাই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটি কিন্তু অনেক সুন্দর রেড কালারের একটি ব্যান্টেন বাস। ওয়াও বন্ধুরা, কত বড় বাসটি। ওহো, অনেকগুলা সিট এবং অনেক সুন্দর গ্রাফিক্স করা হয়েছে বন্ধুরা। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ভিতরের সিটগুলা কিন্তু হোয়াইট কালারের এবং বাইরে কিন্তু এর বডিটা রেড কালার এবং অনেক সুন্দর কিন্তু স্টিকার করা হয়েছে এবং অনেক সুন্দর গ্রাফিক্স, অনেক ডিজাইনার করা হয়েছে। তো বন্ধুরা, এই বাসটি কিন্তু অনেকটাই রিয়েলিস্টিক মনে হচ্ছে আমার কাছে। তো এই বাসটি কিন্তু অনেক মজবুত একটি বাস। তো বন্ধুরা, আমরা এইখানে রাখি তো এবং সামনের দিকে এগিয়ে যাই। ওহো, দেখো বন্ধুরা দেখো, এখানে দুটি কিন্তু ইয়েলো কালারের আছে। ওয়াও, অনেক সুন্দর এই মোটর বাইকটি দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্ল্যাক এবং ইয়েলো কালারের কম্বিনেশন অনেক সুন্দর এবং 4টি হুইল আছে। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমরা এই মোটর বাইকটি এই বড় ঝোপের মধ্যে দিব। ওহো, তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং
পাশে থাকা বেল আইকনটি চেপে দাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আরেকটি কিন্তু হোয়াইট কালারের পুলিশ সুপার কার। তো এটিকে আমরা এইখানে হাইড করি। তো বন্ধুরা আমাদের বক্সটি কিন্তু সব শেষ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন এ পর্যন্তই। গুড বাই।